ডাবল ডোর একটা ফ্রিজ 619 লিটার। এটার ভাই ফাংশন গুলা দেখেন, এটার ফাংশন গুলাতে ভাই কইলে মনে করেন হার রাইট করছি। এটা ডিজিটাল ডিসপ্লে পাইবেন, প্লাস ডুয়েল কন্ট্রোল পাইবেন, মোবাইল কন্ট্রোল পাইবেন। এই জায়গায় দেখেন ভাই, এই যে ফাঁকা জায়গাটা মনে হইতেছে না ডোর 4টা, না ভাই ডোর 2টাই, কিন্তু এই জায়গার নিচে দেখেন ভাই বাতি আছে। আচ্ছা, এটা হিউম্যান ডিটেকশন করা, ওর সেন্সর আছে ভাই। ধরেন আপনি ওর সামনে দিয়ে গেছেন, এই যে আমরা দেখা যেতেছে না ভাই, এই সেন্সর গুলা জ্বলবো। মানে রাতের বেলা যেন ধরতে সুবিধা হয়, 24 ঘন্টা ধরবো, রাত আর দিন নাই, মানে ওর সামনে দিয়ে গেলে ওইটা জ্বলবো। আর হইতাছে গিয়া ভাই, এটা মোবাইল কন্ট্রোল পাইবেন, স্টোরেজ কভার পাইবেন। স্টোরেজ কভার বলতে কি, ধরেন 10টা ডিম, অনেকজনের বাসায় কামের বউ কিন্তু একটু স্বভাব আছে না, হাত লাড়ালাড়ি করে থাকে অনেক জায়গায় ভাই। তো সেক্ষেত্রে হইতাছে 10টা ডিম আপনি রাখছেন, আপনার স্টোরেজ কভার করতে পারবেন। 10টা ডিম রাখার পরে যদি একটা ডিম আপনি খায়ালান, বুঝলেছেন ভুলে নাই ভাই, আপনার ইনফরমেশন দিব কোন টাইম কোন জায়গায় আপনি ডিমটা খাইছেন। ভিতরের স্পেসটা দেখেন ভাই। এটার মধ্যে আরেকটা জিনিসও আছে, আয়নোজার। ভিতরের ওই যে ওইটা দেখেন ভাই, এটা হইতাছে গিয়া একটা খাবারের গ্রান, ধরেন এটাতে আপনি ফল রাখছেন, এটাতে শুটকি রাখছেন, এটাতে মাংস রাখছেন, 3টার গ্রান ধরেন যে মিলা যায় না অনেক কিছুতে, এটাতে মিলবে না ভাই। একটা তাকের গ্রান আর একটা তাকে যাইবো না, মানে খাবারের যে মানটা আছে ওটা ওরকমই থাকবো। এটা নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। 619 লিটার ভাই, 619। আমার অনেক পছন্দ ভাই এই ফ্রিজটা, চমৎকার। তো সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়া ভাই এটা আমি রাখতে পারবো 94,500 টাকা। 94,500 একদম ফাইনাল, একদম ফাইনাল।